এক বামুন আর বামনি 5 ছেলে ও 2 মেয়ে নিয়ে থাকতেন। এই দম্পতি পূজা অর্চনার মধ্য দিয়েই তাদের দিন যাপন করতেন। কিন্তু এত পুজো বারব্রত করেও তাদের সব ছেলে মেয়েগুলো একে একে মারা যায়। পরপর সন্তান হারিয়ে বামনির ঠাকুর দেবতার ওপর বিশ্বাস চলে গেল। সন্তান শোকে সেই জায়গায় থাকতেও তারা অস্বীকার করে। বামুন বামনি ঠিক করলেন সব ছেড়ে ছুড়ে তারা মনের দুঃখে কাশীবাসী হবেন। দশাশ্বমেধ ঘাটে স্নান করে অন্নপূর্ণার পুজো করে মণিকর্ণিকা ঘাটে তারা বসে থাকেন। এমন সময় দেবী ষষ্ঠী এক বুড়ি বামনির বেশে তাদের বসে থাকার কারণ জানতে চান। তখন বামনি বলেন, আমার সব ছেলে মেয়েদের হারিয়েছি, এত পূজা আচ্চা সব